আপনারা এই যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এটা মডেল হচ্ছে সনি শেক। হ্যাঁ, সনি শেক হচ্ছে 6D মডেল হচ্ছে এটা, একটু দেখাই। এই যে এখানে লেখা আছে সনি হোম অডিও সিস্টেম সনি 6D। এটার দুইটা জায়ান্ট, দুইটা বড় বড় বিশাল দুইটা স্পিকার আছে। এই কাস্টমারটি আমাদের দোকানে আসছে হচ্ছে সিরাজগঞ্জ বেলকুচি থেকে আসেন। উনি এই সিস্টেমটার আপনার সার্ভিস করাবেন। এটা প্রোটেক্ট কত আসে এটার? প্রোটেক্ট 3 আসে। আমি একটু দেখাই ভিতরে কী কী আছে না আছে। এই হচ্ছে পাওয়ার সাপ্লাই। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই হচ্ছে অ্যাম্পলিফায়ার বোর্ড, হচ্ছে মাদার বোর্ড, দুইটা একত্রে অ্যাডজাস্টেবল হচ্ছে এটা। তো এটা দুইটা ফ্যান আছে, একটা ভিতরে বাতাস দেয়, একটা বাইরে থেকে বাতাস নিয়ে আসে আর কি। এমন না শুনতো এটা? হ্যাঁ, তাহলে দুইটা বাইরে মানে বাইরে দেয়। আচ্ছা, তো এখন এই দেখেন, এখন এই সিস্টেমটা আপনার যেহেতু শেক সিরিজগুলো আসলে কি আপনার ভালো মনে করেন যে অনেক ভালো সাউন্ড দেয়, তবে এগুলো একটা প্রবলেম কি, এগুলো একটা প্রবলেম হয়ে গেলে আপনার আসলে সার্ভিসটা খুব খুব কম হয়। তো দেখা যাক। আমি জিজ্ঞেস করছি যে ভাই এটা কোথায় কিনছেন, পরে উনি এটা নিয়ে গেছেন। ওটা নিয়ে গিয়ে আপনার সরি, উনি এটা আপনার ওনার বাসা থেকে একজনের কাছ থেকে মানে কিনেছেন 6D এটা। তো এইটা